আজ আমি পাঠ করতে চলেছি কবি মাইকেল মধুসূদন দত্তের ব্রজাঙ্গনা কাব্য থেকে পৃথিবী। হে বসুধে জগৎ জননী, দয়াময়ী তুমি সতী বিদিত ভুবনে, যবে দশা নরী বিসর্জিলা হুতাশনে, জানকী সুন্দরী তুমি গো রাখিলা বরাননে, তুমি ধনী দিদা হয়ে বৈদিহিরে কোলে লয়ে, জুড়ালে তাহারে জ্বালা বাসকী রমণী। হে বসুধে রাধা বিরহিণী, তার প্রতি আজি তুমি বাম কি কারণে, শ্যামের বিরহনলে সুভগে অভাগা জলে, তারি যে করুণা তুমি মনে, পুরিচে অবলা বালা কিসম্বরে তার জ্বালা, হায় একই রীতি তব হে ঋতু কামিনী। সমীর হৃদয়ে অগ্নি জ্বলে, কিন্তু সে কি বিরহ অনল বসুন্ধরে, তাহলে বন শোভিনী জীবন যৌবন তাপে হারাত তাপিনী, বিরহ দুরহ দুহে হরে পুরি আমি অভাগিনী, চেয়ে দেখো না মেদিনী পুরে যথা বনস্থলী ঘোর দাবানলে। আপনিত জানগো ধরণী তুমিও তো ভালোবাসো ঋতু কুলপতি, তার শুভ আগমনে হাসিয়া সাজাও তুমি নানা আবরণে, কামে পেলে সাজে যথারতি আলোকে ঝলকে কত ফুল রত্ন শত শত, তাহার বিরহ দুঃখ ভেবে দেখো ধনী। লোকে বলে রাধা কলঙ্কিনী, তুমি তারে ঘৃণা কেনে করো সীমন্তিনী, অনন্ত জলধিনিধি এই দুই বরে তোমা দিয়েছেন বিধি, তবু তুমি মধু বিলাসিনী। শ্যাম মম প্রাণ স্বামী, শ্যামে হারাইয়েছি আমি, আমার দুঃখে কি তুমি হও না দুঃখিনী। হে মোহি হে অবোধপরাণ, কেমনে করিব স্থির অহগো আমারে, বসন্ত রাজ বিহনে কেমনে বাঁচুক তুমি, কি ভাবিয়া মনে শেখাও সেসব রাধিকারে। মধু কহে হে সুন্দরী থাকো হে ধৈরজ ধরি, কালে মধু বমু ধরে করি মধুদান।